হঠাৎ বন্যার পানি প্রচুর বৃদ্ধি পাচ্ছে। আজকে 5 দিন যাবৎ বৃষ্টি, সেজন্য আমার ভিটায় যে গাছগুলো বলছিলাম সবজি গাছ সব উঠাই নিয়ে আসছি, উঠায় বুলের মধ্যে রাখছি। দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দেখানোর চেষ্টা করবো আজকে, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের জীবন আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি বৃদ্ধি পাইছে, আবার নতুন করে বন্যা হবে এরকম একটা অবস্থা। আর আজকে 5 থেকে 6 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, যেন সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে। হয়তো বা 1 ঘন্টা আধা ঘন্টা অবসর যায়, কিন্তু সারাদিনই বৃষ্টি হয়। এত পরিমাণ সমস্যা হচ্ছে, সেজন্য যারা সবজি গাছ বুনছে সবার সবজি গাছ ডুবে যেতেছে। আপনাদের কিছুদিন আগে আমি একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম, আমি টমেটো গাছের চারা বুনছি, তারপর শাম্মাম, কুমড়া গাছের, তারপর হচ্ছে শশা গাছের চারা ফেলাইছিলাম। ওগুলো বৃষ্টিতে সব মজে গেতেছে, একদম নষ্ট হয়ে যেতেছে। এত পরিমাণ বৃষ্টি, খুবই সমস্যা। আজকে অনেকদিন পর রোদ উঠছে। আপনার এই যে উপরে পলিথিন দিয়ে বেড়া দিছিলাম, চাল দিছিলাম, তারপর অবশ্য এটা কোলায় নাই, কারণ কি বাতাস হয়তো আর বৃষ্টি হয়, সেজন্য অনেক সমস্যা হয়েছে। গাছের চারাগুলা 70% চারাই মারা গেছে, কারণ হচ্ছে বৃষ্টিতে গাছের চারাগুলো ভেঙে গেছে। আর হচ্ছে বৃষ্টির কারণে যে বন্যার পানিতে ভিটা ডুবে গেছে, সেজন্য এই যে লাউ গাছ, সিম গাছ, সব গাছ আমি যে উঠাই এনে বাসায় রাখছি। এগুলো অবশ্য পানি কমলে আবারও বুনবো, কিন্তু সমস্যা হচ্ছে এই সিম গাছের পাতা টইলা গেছে, লাউ গাছের, তারপর কুমড়া গাছের পাতা টইলা যাইতেছে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। সেজন্য বৃষ্টির জন্য আসলে সবারই সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাটির রাস্তার কি অবস্থা, একদম কাদামাটি হয়ে গেছে। কারণ কি রাস্তাতে অনেক মানুষ চলাচল করে, সবাই দেখা যায় যারা মাছ মারে তারা ওই রাস্তাতে নৌকা রাইখে রাস্তাতে বাসা যায়, যারা ঘাস কাটে তারাও এখানে রাইখে ঘাস মাথায় করে নেওয়া যায় রাস্তা এখান থেকে। একদম রাস্তার সুমসুম পানি। এটা হচ্ছে চকের সাইডের রাস্তা, তো সেজন্য আর কি রাস্তাটা নিচা, অত উঁচা না, সেজন্য রাস্তার সুমসুম হয়ে গেছে পানি প্রায়। ওই যে সামনে ডুবে গেছে, এই জন্য নৌকা রেখে দিয়েছে সবাই, প্রচুর কাদা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।